গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল দ্য উইন্ড অফ দ্য উইন্ডস। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। তো আজকে দেরি করেই উপরে এসেছি, তার একটাই কারণ, প্রচণ্ড বৃষ্টি। সারাক্ষণ শুধু ঝিরঝির করে বৃষ্টি হয়ে গেছে। আমি আগেও একবার চেষ্টা করেছিলাম ওপরে আসার, কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে পারিনি আসতে। বেচারাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন। তো যে কোনো মুহূর্তে আবার নামবে। এই দেখুন, পুরো মেঘ এখনও পর্যন্ত মেঘ করে রয়েছে। তো যেই দেখেছি যে ইয়েটা কম, মানে বৃষ্টিটা কমেছে, আমি সাথে সাথে উপরে এসেছি যাতে একটু হলেও অন্তত ওদের ছাড়তে পারি। ভেতরে দুজন এখনও রয়ে গেছে, তো ওরিও বেরোয়নি। কেন বেরোয়নি সেটা একটু দেখে আসি, চলুন। কি হলো, ওরিও খাবি না? চলো চলো, যাও খেতে যাও। আমাদের ব্রুনো আর সিলভিয়া দুজনেই বেরিয়ে গেছিলো ডিম ছেড়ে। তো সিলভিয়া তাড়াতাড়ি আবার ঢুকে এসছে। তো পেটিটা দেওয়া হয়েছিল, ভেবেছিলাম ব্ল্যাকি হয়তো ডিম ফিম দেবে। তো কোনো কিছুই তো বুঝতে পারছি না যে কেন দিচ্ছে না, তো ডিম দেওয়ার সময় হয়েও গেছে। কী যে হলো কে জানে। খাও ওরিও, খাও ওরিও, খাও। সুইটিকে তো যেহেতু কালকে আমি আলাদা করে দিয়েছি ওদের, কালকে ওই কী বলে আমাদের স্কুবি, তো স্নোই নামটা চেঞ্জ করা হয়েছে। যে বড় যে ফ্যান্সি সাদাটা ছিল, যেটা সুইটির জন্য আনা হয়েছিল, তার নাম চেঞ্জ করে রাখা হয়েছে স্কুবি। কারণ স্নোই নামটা একটু মেলি মেলি টাইপের হয়ে যাচ্ছে বলে। তো যেহেতু ছেলে, তো স্কুবি নামটা ওর জন্য একদম পারফেক্ট। তো হ্যাঁ, তো যার জন্য বলছিলাম, তো আমরা আবার ঠিক করেছি যে সামনের সপ্তাহে শনিবার দিন আকাশের ওখানে গিয়ে আকাশের বাড়ি থেকে দুটো পায়রা নিয়ে আসবো, ফ্যান্সি পায়রা, হোয়াইটের ওপরে, দুটোই মেয়ে। তো এবার দেখা যাক যে তো যেটা বলছিলাম, তো দেখা যাক যে কতটা দূর কত কি হয়ে ওঠে। কারণ আমাদের যে ভিডিও পাঠিয়েছিল আকাশ তিনটে ফ্যান্সি পায়রার, তো দুটোকে খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর। মানে একটা আমাদের পপকর্নের জন্য দেখা হয়েছিল, আর সরি, আর আরেকটা আমাদের এই স্কুবির জন্য দেখা হয়েছিল। তো দুটোকেই ম্যাচ করে এত সুন্দর দুজনকে মানিয়েছে। তো ওকে বলেই দিয়েছি যে পায়রা দুটো যেন সেল না করে দেয়, ওর কাছে রেখে দেয়। আমরা শনিবার দিন গিয়ে হাওড়া যাব, ওখান থেকে গিয়ে নিয়ে আসবো। তা যাই হোক, এবার ব্যাপার হচ্ছে গিয়ে, তো যা বৃষ্টি, যা ওয়েদার শুরু হয়েছে, এবার ঠাকুর যেন করে যে স্যাটারডে যে আমরা যাব, মানে সামনে নেক্সট উইকে যে আমরা শনিবার যাব বলেছি, বৃষ্টি যেন এরকমভাবে না হয়, যাতে ভালোই ভালোই আমরা যেতে পারি। আর বৃষ্টি সেরকম যদি, মানে সেরকম না হোক, হালকার মধ্যে হলেও আমরা বেরিয়ে যাব, কারণ খুব একটা বেশি দূরে নয় আকাশের বাড়ি হাওড়া থেকে। তো কিন্তু একটাই মানে আমার ভয়, সেটা হচ্ছে বাস যেভাবে চালায় মনে হয় যেন সবাইকে মেরে ধরে বেরিয়ে যাবে। ভীষণ রাফভাবে বাস চালায় ওখানকার পাবলিক বাসগুলো। তো এবার ওদের যেতে যেতে অভ্যাস হয়ে আছে, আমার তো অভ্যাস নেই, আমি প্রথমবার খুব ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, তো আশা করছি শনিবার দিন আমরা নিয়ে চলে আসতে পারবো। আর সুইটিকে আলাদা করে দেওয়ার এটাই কারণ হচ্ছে, সুইটি আর স্কুবি ভীষণ অড লাগছে দেখতে। যেরকম আমাদের ছিল গ্রুটের সাথে, তো বাই চান্স ওর পেয়ার হয়ে গেছিলো। তো পেয়ার, এর সাথে পেয়ার একটা করানোর একটাই উদ্দেশ্য ছিল, যাতে গ্রুটকে যাতে মনে না রাখে, বা গ্রুপ নতুন পেয়ার নিচ্ছে না বলে গ্রুপ যাতে নতুন পেয়ার নেয়, সেই জন্য। তো আমাদের স্কুবির সাথে পেয়ার করানোর একটাই লাভ হয়েছে, সেটা হচ্ছে, আর কিন্তু স্কুবি মানে একসাথে যখন ছাড়া হয়েছিল আমাদের স্কুবিকে আর সুইটিকে, তো গ্রুটও ছিল, গ্রুট কিন্তু অতটা যায়নি, প্রথমে একটু যেতে গেছিলো, কিন্তু সেখানে স্কুবি বাধা দিয়ে তাকে সরিয়ে নিয়ে এসেছে।
তো এটা একটা লাভ হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা সুইটিকে আবার আলাদা করে দিয়েছি। খারাপও লাগছে কিন্তু কিছু করার নেই। তো সুইটির জন্য একটা আমরা বলেছি যে মেল পায়রা রাখতে, এরকম হোয়াইট দেখতে যেন সুন্দর হয় আর ঠোঁটটা যেন পিঙ্কিশ হয়। তো আকাশ বলেছে যে হ্যাঁ ও রাখবে, ওর কাছে হয়তো আছে। তো যদি তো আকাশের কাছে পেয়ে যাই ভালো, না হলে আমরা গালিফে যাব রবিবার দিনকারে, আবার গালিফ স্ট্রিট যাব, ওখান থেকে গ্রুটের জন্য একটা আমাদের ফিমেল আর সুইটির জন্য একটা মেল আমরা দেখব। কারণ একটু সকালের দিকে গেলে অনেক রকম পায়রা ওখানে আসে, অনেক রকম পায়রা থাকে। আর সুইটির জন্য কোনো ফ্যান্সি পায়রা আর নেবো না, নর্মাল ওর মতনই পায়রা নেবো। এই তোমরা কোথায় যাচ্ছ এদিকে? হ্যাঁ যাও, ঘর ওইদিকে যাও। তো এই হচ্ছে ব্যাপার। তো সব তো যে যার খাওয়া দাওয়া বোধহয় হয়ে গেছে, সব ঘরে ঢুকে গেছে। তো আজকে যে মানে লেবু জল, যেটা কালকে হাফ লেবু কেটে দিয়েছিলাম, লেবুটা বড় ছিল বলে, তো অর্ধেক লেবুর জল করে দিয়েছিলাম দুপুরে। তো আজকেও সেম জিনিস করব, এখন নর্মাল জল দেবো। কারণ পটি সবার মোটামুটি ঠিক আছে, কোনো পাতলা পটি দেখতে পাচ্ছি না, আমার চোখে এখনও পর্যন্ত পড়েনি। তো সেই জন্য এখন নর্মাল জল চলবে। আর বেলা 12টার দিকে, 12টা 12:30টার দিকে লেবু জল করে এনে ওদের দিয়ে দেবো। তো বলতে নেই, ঠাকুরকুড়ার প্রত্যেকে এখন সুস্থ আছে, ফিট আছে। তো আর যে পায়ের যে প্রবলেমটা হচ্ছিল, তো এখন দেখছি কারুরই সেরকমভাবে পায়ের প্রবলেম ওর অতটা নেই। তো দেখা যাক এখন কি হয়, কতটা দূর। আর বৃষ্টিও আসছে, এরাদের যদি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে থাকে, ওরা যদি অর্ধেকের ওপর সব ঘরে চলে গেছে, তাহলে সুইটিকে আবার এখানে বার করে ছাড়বো, যাতে সুইটি একটুখানি ছাড়া পেয়ে খাওয়া দাওয়া করতে পারে। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। সব ঘরে চলে এসছে, এরা এদের কোণ বেছে নিয়েছে। কিন্তু আমার চিন্তা তো একটাই, সেটা হচ্ছে যে এখান দিয়ে বোধহয় জল পড়েছে হালকা, বৃষ্টির জল ফোঁটা ফোঁটা এখানটা কোথা দিয়ে হয়তো পড়ছে। হ্যাঁ, এইখানটা দিয়ে জল পড়ছে ফোঁটা ফোঁটা, এটার একটা ব্যবস্থা করতে হবে। তো কেন ওরা এখনও ডিম পারছে না, আমি সেটাই শুধু চিন্তা করছি। পেটি দেখিয়ে দিয়েছি, সব কিছু কায়দা করে দেখিয়েও দেওয়া হয়েছে। তো ডিম দেওয়ার হলে বললো তো যে ওখানে গিয়েই দেবে, দেখা যাক। কালকে রাত্রিরেও খুব আশায় ছিলাম যে হয়তো ডিম দেখতে পাবো, যার জন্য এত তাড়াহুড়ো করে পেয়ে ওই নতুন ওই প্লাস্টিকের ইয়েটা মালসা টাইপের পেটিটা কেনা হয়েছিল। কিন্তু এসে তো সেরকম কিছুই দেখলাম না। দেখি ওটা এখন, ওদের সময় হয়তো হয়নি এখনও, সময় হলে দেবে। আশায় আছি যে খুব শিগগিরই ব্ল্যাকি আর অরিওর মানে ব্ল্যাকি আর কি ডিম দেবে, ওরা দুজনেই বাবা মা হবে। তো চিরঞ্জীবকে বলতে হবে এখানটা জলের ব্যাপারটা, ফোঁটা ফোঁটা জল পড়ছে এখন ঠিক আছে, কিন্তু এরপরে বেশি বৃষ্টি হলে তো তখন ভালোই জল পড়বে। এই জায়গাটা একটা ব্যবস্থা করে দিতে হবে। আমার মনে হয় না পুট্টি বা কিছু দিয়ে এই জায়গাটা ঠিক করতে হবে। আর কোথাও জল নেই, শুধু এইখানটাই এখনই দেখলাম। কালকেও কিন্তু এরকম জল ছিল না, আজকেই আমি এখান থেকে দেখছিলাম ভিজা ভিজা, তখন দেখলাম যে হ্যাঁ এখানটা জল পড়ছে। তো এরা এখনও বাইরেই আছে 5জন। তো এদের এবার আস্তে আস্তে ঢুকিয়ে দেবো, কারণ আবার যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে, অন্ধকার করে আসছে। তো সুইটিকেও একটু বার করার যেহেতু আছে, সেই জন্য। তা চলুন এদের ঢুকিয়ে দিই, চলো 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 চলো, দিয়ে সুইটিকে বার করে নিয়ে আসি। চলো, জল দিচ্ছি, যাও চলো। জলটাও রেডি করবো ওদের। জলের ফিডারটা ধোবো, ধুয়ে জল দিয়ে দেবো। চলো যাও, ঘরে চলে যাও। হ্যাঁ গুড, বাবা বাবা ছোনা বাবাটা, চলো চলো। হ্যাঁ তো 11 জন এখানেই আছে এখন। তো থাক, আমি জল দিচ্ছি, দরজাটা বন্ধ করে দিই। চলুন জলটা রেডি করি, সাথে থাকো। তো এই যে সুইটিকে আমরা বার করেছি, ও খাক এখানে। খাও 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 খাও, ও খেতে থাক। আলাদা ঘরের মধ্যে কেজের মধ্যে রাখা ছিল ওকে। তো আমি জলটা ততক্ষণ রেডি করি, চলুন।
যতটা পরিমাণ খাবার ওদের দিয়েছিলাম আমি ফিডারটাতে, পুরোটা খাবারই ওরা খেয়ে নিয়েছে দেখলাম। মানে বেশিটাই, পুরোটা না, বেশিটাই খেয়েছে। সামান্য যেটা দেখছেন এটা সুইটি যেটা খাচ্ছে ওইটুকুনি ওরা ফেলে রেখেছে। তো ভালোই হয়েছে, যত খিদে থাকবে তত ভালো। কারণ না খেলে তখন একটা চাপ থাকে যে না খাচ্ছে না, অসুস্থ হয়ে পড়লো কি না, তো সেরকম কোনো ব্যাপার নেই। তো চলুন পুরোই 1 লিটারের একটু বেশি সামান্য জল আমি দিলাম। এখন দুপুর অবধি চলবে এটা। তো দাঁড়ান এটা দিয়ে আসি। হ্যাঁ, এই যে জল দিয়ে দিয়েছি, প্রত্যেকে জল খেয়েওছে। এখন আর দেখি মাফিনও জল এখনও খাচ্ছে। আর আমাদের ব্ল্যাকি আর ওরিও কি চিন্তা ভাবনা করলাম, আর ওরা কী করছে, হায় রে তোরা কবে ডিমটা দিবি। আমাদের সিলভিয়া নেমেছে জল খেতে। তো সুইটি তো বাইরেই রয়েছে, চলুন দেখে আসি ও কী করছে। এই সুইটি এই যে কি মেরে দেখছে। খেয়ে নাও খেয়ে নাও, খাও আর একটু খাও, খাও পেট ভরে খাও, এত এদিক ওদিক দেখতে হবে না, খেয়ে নাও। তোমাকে ওখানে তো রাখা যাবে না বাবা, খেয়ে নাও। আর এই যে আমাদের পঞ্চু এসছে। পঞ্চু, তো পঞ্চুর একটা ভালো বিয়ে, সেটা হচ্ছে ও কিন্তু আগে যখন গ্রুট আমাদের ব্রুনো প্রথমে দেখেছেন ওদের ভিডিও আমাদের ঘরের বিছানায়, তো তখন ও কিন্তু ঢুকতো, কোনো দিন কিন্তু কাউকে কিছু করেনি, বলতে নেই কিছু করেনি। কিন্তু ও কিন্তু প্রচণ্ড মানে করেনি, এটা হচ্ছে ওদের লাক। ও কিন্তু মানে দেখুন ঠিক দরজার কাছে গেছে ঢুকবে বলে, খারাপও লাগছে কিন্তু কি করব। চলো ওইদিকে যাও, ওইদিকে যাও। তো ও করেনি, এটা হচ্ছে ওদের গুড লাক বলবো, কারণ ও সহজে কাউকে ছাড়ে না। মানে একা থেকে থেকে আমি জানি না একা থাকার জন্য নাকি ওর মধ্যে হিংস্রতা, মানে হিংস্র যে ভাবটা, এটা ওর জিনগত কিনা আমি বলতে পারবো না। ছোটোবেলায় এরকম ছিল না, আমি তো বলি আদর খেয়ে খেয়েও বেশি ওরকম হয়ে গেছে। তো আমাদের বাড়ি আমি মানে বিড়ালও পুষতাম, আপনাদের বলেছি। তো সেই সময় ওইখানে একটা বিড়াল বাচ্চা দিয়েছিল। তো বাচ্চাগুলো কি করেছিল, ওই আমাদের গ্যারেজের ওখানের একটা দরজা আছে যেটা দিয়ে পিছন দিকে যাওয়া যায়, তো সেই দরজার কোণে বাচ্চাটা দিয়েছে। এবার আমার শাশুড়ি আর কি বুঝতে পারেননি, সকালবেলা উঠে উনি জানেন ওখানে বাচ্চা দিয়েছেন, পঞ্চু ইয়ে করবে, খেয়াল ছিল না হয়তো, তো উনি দরজাটা খুলে দিয়েছিলেন। তা খুলে দেওয়ার ফলে সাথে সাথে মানে মানে তককে তককে সুযোগের ইয়েতেই ছিল, তককে তককে এই নামো, কোথায় উঠে গেছে, তো তককে তককে ছিল, একদম গিয়ে সাথে সাথে বাচ্চাকে পুরো মেরে শেষ করে দিল। তো সেই আমি মানে বকেওছি প্লাস দুটো চাটিও দিয়েছি, কিন্তু ওই ভবি ভোলার নয়, এখানে উঠছে। তো চলুন এবারে একে কিছুক্ষণ থাক এখানে, তারপরে জলটাও দেবো আর নিচের ওই কাজগুলোও সারিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে। এই যে আর রোজের খাবার রেডি করে দিয়েছি, এখন ওদের দিয়ে দেবো। এই যে বাবু দুজন বসে আছেন, এখানে একজন, পিছন দিকে একজন। তার খাবারটা দিয়ে নিই, তারপরে আমরা দেখাচ্ছি ওদের। লাগ টলে না তো বাবা রে, কত লাগ, খাও করেছি, খাও খাও, হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও। হয়তো কোনো কারণে একটু মুড অফ, ওই যে যাচ্ছে না, ঠিক আছে, আমি ভেবেছি অভিমানু এতে খাচ্ছে না, খেয়ে নাও না শুনে, ওই বাবা খেয়ে নাও খেয়ে নাও। তো চলুন এবার নিচেরগুলোকেও একটু দেখিয়ে নিই ওরা কী করছে, ওদেরও খাওয়াবো এখন। গুড মর্নিং টম এন্ড জেরি। কী হচ্ছে মা, খিদে পেয়ে গেছে তো, আজকে খেতে হবে কিন্তু, এরকম সবসময় ফেলে দিলে হবে না। নাও পড়ে গেছে আর একটা, এই যে এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, রাগ করে না, হ্যাঁ না, ওরে বাবারে খাও। একঘেয়ে ছোলা, আমনটাও দিচ্ছি না দুদিন ধরে, আমনটা দিতে হবে আজকে, আমনটা ভিজাবো। খেয়ে নাও, কিছুতেই এই বিনস খাওয়াতে পারি না আমি। একটুখানি খুব খিদে থাকলে খায়, বা রেখে দিলে তখন খাই, বা রেখে দিলে নোংরা হয় বলে আমি রেখে দিই না, তুলে নিই। কিন্তু এখন থেকে ভাবছি আমি কিছু খাবার রেখেই দেবো ওখানে, যখন খিদে পাবে খেতে পারবে কুটকুট করে। ওদের কেজেও সেরমই করা ছিল, কিন্তু এমনিই ওদের নোংরা হয়, হাগুমুতু করে,
এবার তারপরে যদি এই খাবারটা দিই, হাগুমুতির সাথে খাবারটা থাকবে, কেমন একটা লাগে বলে আমি দিতে চাই না, কিন্তু এখন দেখছি ওটাই করতে হবে, না হলে এই বিনস খাওয়ানোই যাবে না। খিদে পেলেই তখন ওই আমি পটপট করে ওই বারে বারে খাওয়াই, তো বারে বারে মানে হয়তো 8 ঘন্টা পরপর আমি একটু খাবারের ইয়ে করি, তো ওইটা চেঞ্জ করতে হবে, মানে এগুলোও খেতে হবে। ও জানে যে ওইটা খাওয়ানো মানেই আমি বেশি সময় ওই ছোলা দেবো। আর এত দুষ্টু বড়টা কী করে, দুষ্টু বেশি ছোটোটা, তার জন্য ওর নাম আমি জেরি দিয়েছিলাম, আর ও বড়টা টম। কিন্তু দুষ্টুমি একটাই করে, সেটা হচ্ছে গালটা ফুলিয়ে রাখে, গাল ফোলা গোবিন্দের মার মতো দেখতে লাগে। মানে দেবো দেখি সাথে সাথে খেয়ে নিয়েছে। প্রথম তো বুঝতেই পারতাম না যে কী করতো, ও মা, তারপরে দেখি বাবু খাবারে মানে টুকলি করে রেখে দিয়েছি, পরে সেটাকে উড়ে ফেলে তারপর টুকটুক করে খায়। সব পুরোটা খায় না, কিছুটা আবার ফেলেও তার মধ্যে। এই দেখুন, দেখেছেন, বললাম না খেতেই খাবেই না। ঠিক আছে, ওরা খেতে থাকুক, আমি এবার ওদের খাওয়া হলে কেসটা পরিষ্কার করে আবার এই খাবারগুলো দিয়ে অল্প কিছু খাবার দিয়েই রাখবো এখন থেকে। আর এই যে আমাদের মাছগুলো সব ঠিক আছে, খাওয়া হয়ে গেছে, অক্সিজেনটা চালানো হয়নি, অক্সিজেনটা চালিয়ে অক্সিজেনটা চালিয়ে দিয়েছি। ঘরের অবস্থা আজকে খুবই খারাপ, পুরো মনে হচ্ছে যখন কোথা থেকে কেউ ঘুরে টুরে আসলে ঠিক ঘরের অবস্থাটা আমার যেমন হয়, আজকে পুরো প্রতি রেগুলারই থাকে, কিন্তু এতটা থাকে না, এত অবস্থা খারাপ। মানে আমি শুধু ভাবছি যে কতক্ষণে আমি ঘরটাকে গোছাবো। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের এই ভিডিওটা, তো অবশ্যই একটা লাইক করে দেবেন। ও আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গতকালকে আপনাদের সাথে আমি বলেছিলাম যে আমি পাখির খাবার আনতে দোকানে গেছিলাম, তা হাটের ওইদিকে যে পাখির দোকানটা ছিল, ওখানে অনেক রকম পাখি ছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, তো কালকে কিছু কারণবশত শেয়ার করা হয়ে ওঠেনি, তো তার জন্য খুবই দুঃখিত। আজকে আমি অবশ্যই এই ভিডিওর শেষে সেই পাখির ভিডিওগুলোও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য থ্যাংক ইউ, টাটা।